So good morning, Etinolo Studio at Maraspeta Goswami. Etabitan Kobar. Aji Bukakhatat Gorar Khargot Dah Onusthan, Bukakhat Stadium Ground at Gorar Khargot Dah Karjosuchi. Mukhyamantri Uposthite Dah Kora Hobo Khargot, Ekeloke 2479ta Gorar Khargot Dah Kora Hobo. Khargot Dah Korar Babe 100ta Ko Soka Haju Kori Tulise Prokhasone. Itimoddhe Bukakhat Kohagar Pora Stadium Lai Ona Hoise Khargobur 1980 Sonor Pora Songrokhon Kori Rakha Hoise 2623ta Ko Gorar Khargot. Yare, Surano Buddha Gorar Korgor or Kahobo Raja Bino Pranto Toka, Hongro Halarat, Arsonota Gorar Korgor, Beauty Solia Se, Adalot Gusar, Horbati Kinikezi, Uzonor Korgot or Kahobo, Hongro Halarat, or Baki Homo, Azi Dintu Pitot, Dakora Hobo, Bukakadot, Amide Kwasu, Bukakadot, and Nedra Hazukut Lahuse, Kibata Soka, Itimate, Gorar Korgor, Dahababe, Sotako, Sokaya, Brihot Brihot Soka. Hazukur Julissa Prokhasone, Bukakhatot Dah Kora Hobo, Ek Khargot Homu, Bukakhat Stadium Groundot Gorar Khargot Dah Karjosuchi, Aru Kisu Pisote, Mukhyamantri Dr. Himanta Biswa Sarma Tat Uposthit Hobo, Aru Teor Uposthitite Dah Kora Hobo Khargot, Ekeloke 2479ta Gorar Khargot Dah Kora Hobo, Aru Khargot Dah Korar Babe Enedore Etia 100ta Koi Brihot Soka Hazukur Julissa Prokhasone, Bukakhat Kohagar Pora Itimoddhe Stadium Loi Ona Hoise Khargobur. Khargobur 1980 sonor pora songrokhon kori rakha hoisil 2623ta koi gorar khargo songrokhon kori rakha hoisil iare 94ta gorar khargo rajyo bibhinno pranto thoka songrohaloy somhot rakha hobo 54ta gorar khargo biruddhe jehetu adalotot gusor etiao soli ase aru sarbadhik 3 kg ojonor khargo tu rakha hobo songrohaloyot Bukakhatot Hoboligiya Gorar Khargot Dahor Onusthanor Babe Kaziranga Mongolbare Uposthit Hoise Goi Mukhyamantri Himanta Biswa Sarma Geleki Asthayi Helipadot Helicopterre Abortan Korar Pisote Hihu Sokolor Hoite Mot Binimoy Korile Mukhyamantrie Mukhyamantri Uposthitite Dah Kora Hobo Khargot Sei Somoyot Khelpathot Kheli Asil Hihu Ketai Aru Enedore Kibati Hihu Hoite Mot Binimoy Kore Mukhyamantri Dr. Himanta Biswa Sarma আর এই মুহূর্তত বুকাখাতৰ উপস্থিত আছে আমাৰ সতীৰ্থ সাংবাদিক ভাস্কৰ জ্যোতি হাজৰিকা ভাস্কৰ আমি আপোনাৰ কাষলৈ আহিছো আৰু যিহেতু আজি বুকাখাতৰ ষ্টেডিয়ামত দাহ কৰা হ'ব গৰৰ খৰগ সমূহ গতিকে আপোনাৰ পৰা এই কাৰ্যসূচী সন্দৰ্ভত অধিক জানিব বিচাৰিছো মুখ্যমন্ত্ৰী কেতিয়া গৈ উপস্থিত হ'বগৈ আৰু কেতিয়া পৰা এই খৰগ দাহ কাৰ্যসূচী আৰম্ভ হ'ব আসাক রশ্মিতা যদি মু ভুল নহয় আসলে বিশ্ব ইতিহাসত হয়তো প্রথমটো এনে ঐতিহাসিক ক্ষণ হবো যত একেলগে পাই 2500 গৰহগ জলাই দিয়া হবো আৰু আজি যেটো বিশ্ব গৰ দিবস আৰু বিশ্ব এই গৰ দিবসৰ দিনটোতে অসম চৰকাৰ এই অভিলাখী পদক্ষেপ ইতিহাসত সকলো ৰৈ যোৱাকে এই পদক্ষেপ গ্ৰহণ কৰিছে এই মুহূৰ্তত বিজয় দিবস প্ৰবাসৰ মই যেটো আছো জি দেৰগাঁৱৰ জি আসলে খেলপথাৰ কি দেৰগাঁৱৰ খেলপথাৰ পৰা আমি পুনপুনেবে সম্প্ৰচাৰ দেখুৱা আছো এই মুহূৰ্তত মই কিছু পৰিৱেশ দেখাম ইয়া এনেদৰে জি ষ্টেডিয়ামৰ জি কথা আসলে এনেদৰে ইয়াক চৌকা সজাই তোলা হৈছে 6টা কৈ চৌকা ইয়াক সজাই তোলা হৈছে ইয়াক যেহেতু 25টা কৈ আসলে জি গৰ হ'ব সেই গৰ হ'ব জ্বলাই দিয়া হ'ব আৰু ইতিমধ্যে সকলে জ্ঞাত যে 1980 চনৰ পৰা আসলে পাই 2623টা কৈ জি গৰ হ'ব সেয়া সংৰক্ষণ কৰি ৰখা হৈছিল তাৰ পাছত আজি অবয়সত চৰকাৰে পাই 2500 জি গৰ সেই গৰ সৰ্গ তেওঁলোকে আজি জ্বলাই দিয়াৰ সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছে আৰু ইয়াৰে যিহেতু সকলোৱে দাবী আছে প্ৰকৃতিপ্ৰেমী হওক বিৰোধী সকলোৱে যিটো দাবী আছিলে গতিকে সংৰক্ষণ কৰিব লাগে গতিকে সেইবাৰে বা সেই ধৰণৰ প্ৰস্তাৱৰ প্ৰতি লক্ষ্য ৰাখি 94টাকৈ গৰ সৰ্গ আচলতে ৰাজ্যৰ বিভিন্ন পাতত যিখন মিউজিয়াম থাকিব তাত তেওঁলোকে সংৰক্ষণ কৰাৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছে আৰু এই মুহূৰ্তত আমি দেখুৱাই আছোঁ আৰু এইখিনিতে মই আৰু এটা কথা কৈ থওঁ জনাযথে ইয়াতে যে এই যিসমূহ গড় আচলতে জ্বলোৱা হ'ব গড় সৰ্গ জ্বলোৱা হ'ব সকলো যি 2500 গড় সৰ্গৰ ওজন পাই 2303 কিলোগ্রাম ওজন আৰু ইয়াত সৰ্বাধিক ওজনৰ যিটো গড় সেই গড়টো সৰ্গ হৈছে পাই 3 কেজি আৰু সেই 3 কেজি ওজনৰ সৰ্গটো আচলতে সংৰক্ষণ কৰি ৰখাৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছে আৰু এই মুহূৰ্তত মুখ্য বন সংৰক্ষক যিগৰাকী আছে তেওঁ যি পূজা অৰ্চনা যি পূজা অৰ্চনা আচলতে যি মাংগলিক কাম কাজ সেই মাংগলিক কাম কাজ এই মুহূৰ্তত কৰি থকা আমি দেখিবলৈ পাইছোঁ আৰু মই এইখিনিতে কৈ থওঁ যে যিহেতু ইয়াত অস্থি বিসৰ্জন দিয়াৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছে ইয়াত প্ৰথমে তেওঁলোকে ইয়াত এনেকৈ চাঙি তৈয়াৰ কৰা হৈছে ইয়াত সেই গৰ সংগসমূহ ৰখোৱা হ'ব
তার পাছত যে ছটা কই যে চৌকা তৈয়ার করা আছে সেই চৌকাত আসলে ইয়া দাহ করা হব আর মুখ্যমন্ত্রী ঠিক চাৰে ৯ বজাত আহি ইয়াত উপস্থিত হব আর উপস্থিত হওয়ার পাছতে এই যে মাঙ্গলিক যে কার্য সেই কার্য আরম্ভ করা হব আসলে ইয়াত যি ধরনের সকলের মনত আছিল যে গড় সর্গর প্রতি যি ধরনের মানুষের ভ্রান্ত ধারণা আছিল সেই ধারণা দূর করবে আসলে সরকারে পদক্ষেপ গ্রহণ করেছে গতি যাতে আগত দিন যাতে এনেদরে গড় সর্গ চুরি নহয় বা গড় সর্গ যে কাটি লই যাওয়া ধরনের দুষ্কার্য সংগত নহয় তার আসলে সরকারে এই বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে মানে আকৌ কোথাও হয়তো বিশ্ব ইতিহাসত প্রথমটো এনে ধরনের নজিরবিহীন একটা দিন হয়ে পড়ব আজি তারিখত যত ২৫শ গড় সর্গ একেলগে আসলে দাহ করা হব আর এই মুহূর্তে বোকাখাটর স্টেডিয়াম পানি পুনপটিয়া দেখালো আমি দেখো ইয়ার সামগ্রিক পরিবেশ দেখাম কারণ বোকাখাটর কোষাগারের পর ইতিমধ্যে যুব বাকস যুহ আসলে গড় সর্গ সময় রখা আছিল সেই সর্গসমূহ লো আনি ইতিমধ্যে এই যে বোকাখাট স্টেডিয়াম কুণ্ডত আহি উপস্থিত হয়েছে আর তারপর এনেদরে ইয়াত সজাই তোলা হয়েছে ইয়াত রখা হয়েছে মূল সোফালে দেখবলে পাইছে পূজারী সকল আছে ব্রাহ্মণ সকল আছে যে পূজা অর্চনা সেই পূজা অর্চনা এই মুহূর্তে করে থাকা দেখবলে পাইছো ইতিমধ্যে কোথাও যেগুলো মুখ্য বন সংরক্ষক বিষয়া ইতিমধ্যে আরম্ভ করেছে পূজা অর্চনা ইয়াত যেটা দাহ করা হব তারপর অস্থি রাখব আর অস্থি সমূহ নিজের নিজের জেলা সমূহলে পঠাই দিয়া হব আর পর্যায়ক্রমে আসলে যে অস্থি সেই অস্থি বিসর্জন দিব পারিব এনে ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে এই মুহূর্তে আমি মাঙ্গলিক কার্যর যে পূজা অর্চনা সেই পূজা অর্চনা পুনপটিয়া সম্প্রসার দেখ আমি যদি সম্ভব হয় মই পুনৰ সিফালে যাবলৈ চেষ্টা কৰিম ভাষ্য ল'বলৈ চেষ্টা কৰিম তাৰ পূৰ্বে মই এই মুহূৰ্তত ইয়াৰ সমগ্র যি ষ্টেডিয়ামৰ যি পৰিৱেশ সেই পৰিৱেশ আমি দেখাবলৈ চেষ্টা কৰিছোঁ এই মুহূৰ্তত যি গড় সৰ্গ ৰখা যিখন বাকচ সেই বাকচসমূহ কোষাগাৰৰ পৰা লৈ অনা হৈছে কাৰণ দীৰ্ঘদিনে একাংশ প্রকৃতিপ্রেমী হোক বিরোধী দলের হোক সকলে আসলে বিধায়ক সকল হোক আসলে বারম্বার যে গড় সর্গ জ্বলা যে বিরোধিতার পাছতো সরকার অবশেষত আজি এই ঐতিহাসিক দিনটি বা এই সিদ্ধান্ত গ্রহণ করলে আজি তারিখত এই যে সমূহীয়াকৈ আসলে ২৫শ গড় সর্গ একেলগে দাহ করব আর এই মুহূর্ত মুখ্য বন সংরক্ষক বিষয়া এগারী আছে মানে কাষলে যাম ভাষ্য লোবলে চেষ্টা করম আর তারপূর্বে মই সামগ্রিক পরিবেশ এই মুহূর্তে দেখে আসো পূজা অর্চনা যে মাঙ্গলিক কার্য সেই মাঙ্গলিক কার্য ইতিমধ্যে আরম্ভ হয়েছে এই মুহূর্তে আমি পুনে পুনে দেখাবলৈ চেষ্টা করি নিজকে ভাস্কর দেখা আছে বোকাখাটর স্টেডিয়ামৰ পৰা পুনপতি সম্প্রচার যদি ইতিমধ্যে পূজা অর্চনা আরম্ভ হয়েছে আর এক মাঙ্গলিক অনুষ্ঠানের মাজেরে গড়ের খর্গসমূহ আজি দাহ করা হব আর ইতিমধ্যে একেলগে ২৫শ গড়ের খর্গ দাহ করার কার্যসূচী ছটাক চৌকা এনেদরে সাজু করে তোলা হয়েছে আর আমি দেখাইছো যে মাঙ্গলিক ইতিমধ্যে রীতি নীতিরে এই অনুষ্ঠানের কার্যসূচী ইতিমধ্যে আরম্ভ করবলে লৈছে পূজা অর্চনা বা মন্ত্রপাঠ ইতিমধ্যে চলি আছে আর ৯:৩০ তাত গিয়ে উপস্থিত হবগৈ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আর উপস্থিতিতেই আজি এই খর্গর যে দাহ কার্যসূচী সে আরম্ভ হব বিভিন্ন যোকর মাজত যুদ্ধ অন্ধবিশ্বাস থাকে যার বহু চোরাং শিকারী গড় হত্যা করে বা গড়ের খর্গ কাটি লো যায় যার ফলত গড়ের মৃত্যু হয় গতি সেইসমূহ বিশ্বাস চলি আছে সেইসমূহ নির্মূল করার সরকারের এই পদক্ষেপ দেখবলে পাওয়া গেছে একেলগে ছটাক চৌকা জ্বলি উঠিব ২৫শরও অধিক গড়ের খর্গ আর ইতিমধ্যে ভাস্করে দেখাই গেছে কেনেদরে আসলতে যুদ্ধ রীতি নীতি আছে তেনে ধরনের এক মাঙ্গলিক অনুষ্ঠানের মাজেরে এই যে দাহ কার্যসূচী সে আরম্ভ করব আর ভাস্কর ইতিমধ্যে আপনি জানাইছিল যে পূজা অর্চনা ইতিমধ্যে আরম্ভ হয়েছে হয় হয় আমি আপনার পর আরো জানব বিচারিম নিশ্চয়কৈ ৰশ্মিতা এই মুহূৰ্তত যিহেতু পূজা অৰ্চনাৰ সমান্তৰালভাৱে আমি মঞ্চৰ সন্মুখভাগৰ দৃশ্যাংশ দেখুৱাইছোঁ যিহেতু মুখ্যমন্ত্ৰীৰ পৰা আৰম্ভ কৰি ৰাজ্য বহুকেইগৰাকী প্ৰভাৱশালী মন্ত্ৰী বিধায়ক ইয়াত উপস্থিত থাকিব আৰু মই আকৌ কৈছোঁ আচলতে আজি যিহেতু বিশ্ব গড় দিৱস আৰু সকলোৰে মাজত যি বিভ্ৰান্তি আছিলে যিহেতু আচলতে এই যি গড় সৰ্গৰ বহিৰাজ্যত যি আন্তঃৰাষ্ট্ৰীয় বজাৰত এক কোটি টকাৰ যি মূল্য বুলি এক প্ৰচাৰ আছিলে আৰু সেই ইয়াক আচলতে ইয়াক যেন সেই ধূলিচাত কৰিবলৈ বা নস্বাত কৰিবলৈ চৰকাৰৰ এই পদক্ষেপ ইয়াক আচলতে তেওঁলোকে সেইকাৰণে পুৰি আচলতে পুৰি দি আচলতে জুইত জাহ যাব বিচাৰিছে বা তেওঁলোকে ইয়াৰ পৰা এটা মেছেজ দিব বিচাৰিছে বাৰ্তা দিব বিচাৰিছে যেন গড় সৰ্গৰ আচলতে যি ধৰণৰ মূল্য নাই বুলি তেওঁলোকে ইয়াত এনেকৈ দেখাব বিচাৰিছে আৰু যাৰ বাবে আজি এই ধৰণৰ সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছে আৰু আজি তাৰিখত মই আকৌ কৈছোঁ ২৫শ বা ২৫শ গড় সৰ্গ ইয়াত যিহেতু দাহ কৰা হ'ব আৰু যিহেতু ৯৪টাকৈ গড় সৰ্গ বিভিন্ন মিউজিয়ামত ৰখোৱা হ'ব আৰু তাৰোপৰি ৯৪টা যি আচলতে গড় সৰ্গৰ বিৰুদ্ধে যিটো গোচৰ চলি আছে গতিকে
মুখ্যমন্ত্রী রাজ্যর শাসকীয় দলের শীর্ষ নেতৃত্ব তাত উপস্থিত হওয়ার সম্ভাবনার কথা ইতিমধ্যে ভাস্কর উল্লেখ করেছে। আর ভাস্কর যেহেতু দেখবলে পাওয়া গেছে, আপনি জানাইছে যে স্টেডিয়ামের পর লৈ অনা হয়েছে আর যে ধরনের আসলে মৃতকর সৎকার করা হয় বা যে ধরনের শেষকৃত্য সম্পন্ন করা হয় তেনেদরে আজি সাঙিও সাজু করে তোলা হয়েছে আপনি ইতিমধ্যে উল্লেখ করেছে। গতি কিমান সময় প্রয়োজন হব 9:30 মুখ্যমন্ত্রী উপস্থিত হবগ, গতি এই যে সমগ্র যে কার্যসূচী সেয়া হয়তো কিছু সময় আজি প্রয়োজন হব। যতটাক চৌকা তার 25 অধিক খর্গ আজি দাহ করা যে কার্যসূচী সেয়া কিছু সময় হয়তো লাগবে আজি ভাস্কর। নির্ধারিত সময়মতে যেহেতু 7 বজাতেই কোষাগারের পর লৈ আনা হয়েছিল, গতি সেইমর্মে ইতিমধ্যে কোষাগারের পর যখন গড় হব সেই লৈ আনি ইয়াত আনা হল। গতি তারপরে যে মাঙ্গলিক কার্য, যে মুখ্য বন সংরক্ষণ বিষয়াগুলিকে যে মাঙ্গলিক কার্য ইতিমধ্যে আরম্ভ করেছে, এই মুহূর্তে পূজা অর্চনা আরম্ভ হয়েছে। পূজা অর্চনার সমান্তরভাবে যখন সর্গ ইতিমধ্যে লৈ আছে তাত নাম্বারিং করা হব। নাম্বারিং করার পিছত যখন সিল আছে সিল পেক খোলা হব, সেই যেটা বাকসপা খোলা হব, খোলার পিছত মূল সোফালে দেখিছে এনেদরে ইয়াত ট্রে আসলে ইয়াত রখার ব্যবস্থা গ্রহণ করেছে, ইয়াত রখাব, ইয়াত এনেদরে সজায় রখা হব। আর তারপর যেটা মুখ্যমন্ত্রীগুলি আহি উপস্থিত হব, তারপরে যে 6টাকৈ যে চৌকার ব্যবস্থা গ্রহণ করেছে সেই চৌকা সমূহ বা সেই চৌকাত আসলে জ্বলাই দিয়া হব। এই মুহূর্তে এনেদরে দেখবলে পাইছে এই যে ট্রাঙ্কত লৈ আনা হয়েছে গড় সর্গ সমূহ, সেই সর্গ সমূহ ইয়াত এনেদরে সজাই তোলা হয়েছে। তারপর ট্রাঙ্ক সমূহ খোলা হব, খুলি ইয়াত যে ট্রেড তাত সেই সর্গ সমূহ রোপা হব। আর তারপর পর্যায়ক্রমে আসলে জ্বলা হব। আর দাহ করার পিছত মানে আকো কোথাও যেহেতু অস্থি সমূহ ইয়াত নিয়ার ব্যবস্থা গ্রহণ করেছে, নিজ নিজ জেলালয় প্রেরণ করা হব। সেই জেলা সমূহত পর্যায়ক্রমে আসলে সেই অস্থি বিসর্জন দিয়ার ব্যবস্থা গ্রহণ করেছে। এই মুহূর্তে আমি বিজয় জিনিস প্রভাস আর মই আজি দেরগাঁও দেরগাঁও স্টেডিয়াম খেলপথার আমি পূর্ণভাবে এই মুহূর্তে দেখাই আছো, এই মুহূর্তে দেখবলে পাই আছে। আর আজি একটা ঐতিহাসিক দিন, মানে আকো কোথাও আজি একটা ঐতিহাসিক দিন, যেহেতু মানুষের মনত থাকা যে বিভ্রান্তি সেই বিভ্রান্তি দূর করার সর্ববৃহৎ আজি সর্ববৃহৎ যে গড় সর্গ দাহ করার এক অনুষ্ঠান আজ বর্ণাঢ্য কার্যসূচী গ্রহণ করেছে। ইয়াত যে বন বিভাগ হোক বা সংবাদ মাধ্যমের লোকের ইয়াত সাধারণ রাইজের উপস্থিতি ইয়াত ব্যবস্থা গ্রহণ করেছে। বাঁওফালে আসলে এখন মঞ্চ গড়ি তোলা আছে, তাত ইয়াত যখন লোকে এই যে কার্যসূচী সেই কার্যসূচী উপভোগ করব বিচারে চাব বিচারে সেয়া আহিব পাৰিব। যেহেতু আজি এই আসলে মাঙ্গলিক কার্য বলে কব বিচাৰিছে রাজ্য সরকারের ফলপা আকো কোথাও যেহেতু প্রকৃতিপ্রেমী হোক বা বিরোধী বিধায়ক যথেষ্ট বিরোধিতা করেছিল, কিন্তু সেই বিরোধী বা সেই বিরোধী বিধায়ক হোক বা সেই প্রকৃতিপ্রেমীর যধরনের আসলে বিরোধিতা তারপর আসলে সরকারে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর ইয়ার জড়িয়ে একটা বার্তা দিব বিচারিছে যে আসলে এই কেনেদরে আসলে এই আন্তঃরাষ্ট্রীয় বজার যধরনের এক মূল্য থাকা বলে যধরনের আসলে বাতরি ওলাইছিল বা যধরনের সাপ উগ্র পর চলি আসে সেয়া সকল অপপ্রচার, গতি এই ধরনের ব্যবস্থা গ্রহণ করলে মানে এইখানে একটা কথা কোথাও যেহেতু 1979 চনলে এই যে গড় যখন সর্গ সেই সর্গ সমূহ নিলাম হয়েছিল। আর তারপর পর্যায়ক্রমে যেটা 1980 আসলে এই সর্গ সমূহ সংরক্ষণ করে তোলা হয়েছিল, 1980 আজি তারিখলে এই সংরক্ষণ করে রখার প্রায় 2500কৈ যে 2500টাক প্রায় 2500 বলে কোথাও যেহেতু যেহেতু 2479টা গড় সর্গ আজি দাহ করা হব, গতি প্রায় 2500 গড় সর্গ আজি যেহেতু দাহ করা হব। 1980 আজি তারিখলে এই যুগ গড় সর্গ সেই সর্গ সমূহ সংরক্ষণ করে রাখিছিল। মিঠক ভাস্কর ধন্যবাদ জানাইছো আপনার বোকাঘাটের পর এই পরিবেশ ভাস্করে দেখালে। আর স্টেডিয়ামের পর ইতিমধ্যে গড়ের খর্গ সমূহ লৈ অনা হয়েছে আর যেহেতু মুখ্যমন্ত্রীর উপস্থিতিত আজি দাহ করা হব খর্গ সমূহ। আর মানুষের মাজত যে গড়ের খর্গ লৈ যে বিভ্রান্তি আছে, যে অন্ধবিশ্বাস চলি আছে, সেই সমূহ নাইকিয়া করার বাবে সেই সমূহ নির্মূল করার বাবে রাজ্য সরকারে পদক্ষেপ গ্রহণ করেছে। 1980 চনের পর ইতিমধ্যে সংরক্ষণ করে রখা এই গড়ের খর্গ সমূহ আজি দাহ করা হব বোকাঘাট কোষাগারের পর ইতিমধ্যে এই উলিয়াই অনা হয়েছে স্টেডিয়ামলে খর্গ সমূহ। 2623টাকর গড়ের খর্গ সংরক্ষণ করে রখা হয়েছিল, ইয়ারে যেহেতু 94টা গড়ের খর্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থাকা সংগ্রহালয় সমূহ রখার কথা ঘোষণা করা হয়েছে। আর যুক্ত আটাইতকৈ বেশি ওজনের খর্গ 3 কেজি ওজনের যুক্ত খর্গ সেইটু রখা হব সংগ্রহালয়ত। আর আমি জানাইছো যে মৃতকর যেদরে সৎকার করা হয় তেদরে সাঙি রখা হব গড়ের খর্গ সমূহ। আমি সবকে আজি স্মরণ করে আছো। এই আমার এক নম্বর হল যে আমার যান বন শহীদ আছে যাকে গড় সংরক্ষণে নিজের প্রাণ দিছে, আমি সবকে আজি স্মরণ করছো আর আমি তর্পণ করছো। যেহেতু বিশ্ব ইতিহাসের হয়তো প্রথমটা দিন হব বা এনেকা আর বেলে হয় হয় আমার
অসমীয়া মানুহ গৰ সম্মান বুলি ভাবে আমি সেই ক্রমে অনুষ্ঠান হৈছে কি এটা ভাল মেসেজ যাব ভাল মেসেজ যাব নিশ্চয় ভাল মেসেজ আর পজিটিভ বার্তা হয় হয় ডেফিনেটলি বাকি খিনি মাননীয় মুখ্যমন্ত্রীয়ে কব মই অলপ কাম কৰিব এটা বহুত দেরি হৈ আছে কারণ और एनदर बन संरक्षण भाष्य देखने पा गई है और सकते इतना जीतु जथेष व्यस्त हो पूजा अर्चना बर्तमान चलि इतिम्य आम जानसोजे राज्य विभिन्न प्रानर जिस घर खर्ग चोरण चिकार हाथ निहत हुआ मृत्यु हुआ खर्ग समूह एनेदर संरक्षण रखा हो 1980 सन और यह संरक्षण रखा 2479 खर्ग आज ज्वलाई दिया हम आज दाह कर जी जी राज्यर अना खर्ग समूह सी समूह राज्य में प्रेरण कर दिया हम जी कथा इतिम्य उल्लेख कर भास्कर और तार पीछते नदी उतवा दिया हम पानी अस्थि विसर्जन जी आम कौ विसर्जन दियार एक कार्यसूची राखी से आम देखाई ट्रांक एनेदर संग्रहालय लैना क्षमा कोषागर लैना खर्ग समूह और किसुण पीछते तक एन जिस ट्रे सजा रखा सी समूह रखा हम खर्ग समूह और सकते जाते ये दृश्य चाह पे तार मंचरों सजी उलिया अस्थायी मंच और मंचर एक मुख्यमंत्री अन्य जिस लोक जाए बहुत पार और आन जिस जिस स्थान विभिन्न प्रानर लोक जिस साधारण जनता बहारों तक व्यवस्था करनेदे आज बोकाखाट दिया खर्ग दाह कार्यसूची और किसुम पीछते तक उपस्थित हमगे मुख्यमंत्री डॉक्टर हिमंत विश्व शर्मा।